মুভিতে সাউন্ড ইফেক্ট দেওয়ার টেকনিক দেখে তুমিও চমকে যাও। নাম্বার 1, বিভিন্ন সিনেমায় যখন ঘোড়া দৌড়ানোর সাউন্ড শোনা যায় তখন ব্যাকগ্রাউন্ডে এরা দুটো পাথর দিয়ে এই আওয়াজ তৈরি করে, আর এটা একদম রিয়েল মনে হয়। নাম্বার 2, জম্বিদের কামড়ানোর আওয়াজ এতটাই রিয়েলিস্টিক হয় যে কেউ বুঝতেই পারে না যে এটাকে টমেটো কামড়ে তৈরি করা হয়েছে। নাম্বার 3, হিরো সবসময় এই ভিলেনের হাড়গোড় ভেঙে দেয়, আর এই হাড় ভাঙার সাউন্ড কিছুটা এইভাবে সবজি ভেঙে তৈরি করা হয়। নাম্বার 4, বিভিন্ন সাব রিলেটেড মুভি তো দেখেইছো, আর এর চলার সাউন্ডকে কিছুটা এইভাবে হাতের মুভমেন্ট করে তৈরি করা হয়। নাম্বার 5, মুভিতে অথবা টিভি সিরিয়ালে যখন হাওয়া চলার আওয়াজ শোনা যায় তখন এটা এই বাদ্যযন্ত্রের সাহায্যে তৈরি করা হয়। নাম্বার 6, বিভিন্ন কার্টুনে সাউন্ড দেওয়ার জন্য এমন ভয়েস ওভার আর্টিস্টের ব্যবহার করা হয়, তবে এদের কাজটা সত্যি অনেক ডিফিকাল্ট হয়ে থাকে।